হাই সবাই, কেমন আছো? তো পুজো তো চলেই এলো। আজকে সকাল সকালে একটা পার্সেল চলে এসেছে। এটা অবশ্য আমার নয়, আমার কাকুর মেয়ের জন্য। এটা একটা 3 পিস সেট ছিল, আর সামনের পোর্শনে সিকুইনের কাজ ছিল, আর মেটেরিয়ালটা খুবই সফট রেয়নের ওপর ছিল। প্যান্টটা ছিল স্ট্রেট প্যান্ট, আর দুপাট্টাটা ছিল সফট ওই শিফন কাপড়ের মধ্যে। ওভারঅল কুর্তা সেটটা খুবই সুন্দর দেখতে ছিল, আর গরমে পরে বেরোনোর জন্য একদম পারফেক্ট। আমার তো খুবই পছন্দ হয়েছে, বা তোমাদের কেমন লাগলো জানিও। লাস্টে আমার বোনের একটা ছবি দিয়ে দেবো। তো আজকের মতো এটুকুই, টাটা।